আজ 20 মে রাত 11টা বাজে এখন। তো আমরা যদি আবহাওয়ার ফোরকাস্টের দিকে একটু দেখি তাহলে দেখতে পাবো এই যে এই রিজিয়নটা যে আমরা দেখতে পাচ্ছি হালকা নীল বা আকাশি কালার দ্বারা ঘেরা এবং ভিতরে হচ্ছে হালকা গাঢ় কালার। তো এই জায়গাটা হচ্ছে আমাদের বৃষ্টিপাত হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে মডারেট রেইন, লাইট রেইন এবং ভিতরের অংশটা একটু বেশি রেইন হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতটা একটু পরিমাণটা বেশি। এটা হচ্ছে বর্তমান অবস্থা, অর্থাৎ কুড়িগ্রাম থেকে শুরু করে ভারতের কিছু অংশ, জামালপুর, রাজশাহীর কিছু অংশ মিলে ভালো এখন বৃষ্টি হচ্ছে। ঠিক আছে? তো আমরা যদি একটু ফোরকাস্টিং এর দিকে দেখি, অর্থাৎ যে আগামীকাল বা হচ্ছে পরবর্তী সময়ে কখন বৃষ্টি হতে পারে, তখন আমরা এই জিনিসটা দেখতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যদি পরবর্তী সময়টা একটু দেখার চেষ্টা করি, তো আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে। ঠিক আছে? প্রথমে ছিল হচ্ছে জামালপুরের দিকে, পরে ধীরে ধীরে কিন্তু কোথায় যাচ্ছে, বা রাত 12টার দিকে এটা সিলেটের দিকে সরে যাচ্ছে, সিলেট বা শ্রীমঙ্গলের দিকে, বাংলাদেশের রিজিয়নে। এবং ধীরে ধীরে কিন্তু এটা আবার ওই দিক দিয়ে বের হয়ে ভারতের দিকে চলে যাচ্ছে। ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে অর্থাৎ উপকূলীয় অঞ্চল সমূহে কিন্তু মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যতটুকু দেখা যাচ্ছে পূর্বাঞ্চলে অর্থাৎ সিলেট এবং শ্রীমঙ্গল রিজিয়নে আমরা এখন রাত 4টা সময় দেখা যাচ্ছে যে সকাল হয়ে গেল। সকালের পরে কি ঘটে আমরা দেখতে পাচ্ছি যে কুড়িগ্রামের এই রিজিয়ন থেকে শুরু করে সিলেটের কিছু অঞ্চল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে সেই বৃষ্টিপাতটা ধীরে ধীরে সকাল 7টার দিকে সিলেটে কিছুটা থাকবে, কুড়িগ্রামেও থাকবে, সিলেট শ্রীমঙ্গল হয়ে কালকে সকাল 8টা নাগাদ এদিকে কিছুটা বাড়তে পারে, পঞ্চগড়ের এদিকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে পারে। তাছাড়া নিচের দিকে নামার সম্ভাবনা নেই। ঢাকাতে হালকা পরিমাণ দেখা যাচ্ছে কিন্তু ওটা ধর্তব্য নয়। জামালপুরে একটু ভালো বৃষ্টিপাত হতে পারে। জামালপুর দিয়ে বৃষ্টির রিজনটা ধীরে ধীরে আবার সেটা সিলেট দিয়ে, সিলেট শ্রীমঙ্গল হয়ে সামনের দিকে আবার ঢাকার দিকে আসতে পারে। ঠিক আছে? এটা হচ্ছে দুপুর 2টা পর্যন্ত দেখা যাচ্ছে, আমরা এখন দেখতে পাচ্ছি। এরপরে বিকাল 3টার দিকে আবার এই পশ্চিমবঙ্গ থেকে একটা মেঘের অংশ বা একটা বৃষ্টির পাতের অংশ কিন্তু রাজশাহীর দিকে ঢুকতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে এটা হচ্ছে আমাদের বিকাল সন্ধ্যা 6টার সময় কিন্তু রাজশাহী অঞ্চলটা বেশ ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ আগামীকালকে রবিবার সন্ধ্যা 6টার দিকে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণাঞ্চলে হালকা বৃষ্টিপাত, কিন্তু ওটা ধর্তব্যের মতো নয়। তো সন্ধ্যা পর্যন্ত মোটামুটি এই অবস্থায় থাকবে। সন্ধ্যার পরে অর্থাৎ রাত্রি 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে তখন আবার এটা দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা আসতে পারে। ঠিক আছে? কিন্তু অতটা খুব বেশি নয়। অর্থাৎ যদি আমরা সংক্ষেপে বলি তাহলে এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা বা রাত্রি পর্যন্ত মোটামুটি উত্তরবঙ্গ এবং পূর্ববঙ্গ, বিশেষ করে সিলেট, শ্রীমঙ্গল, এদিকে জামালপুর, পঞ্চগড়, হ্যাঁ, এই রিজিয়নটাতে বেশি বৃষ্টিপাত হতে পারে। আর পরের দিন আবার ওই রিজিয়নটাতেই আবার হওয়ার সম্ভাবনা, অর্থাৎ মে 22 তারিখে, অর্থাৎ রাত্রের দিকে। তো ধন্যবাদ। আর এখন যদি আমরা দেখি, এখন রাজশাহীর কিছু অংশ এবং জামালপুরের কিছু অংশ এখন পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। ঠিক আছে? পরবর্তী আপডেট ইনশাল্লাহ আমরা পরের সময় জানাই দেব।